হাই এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু আওয়ার ইউটিউব চ্যানেল। আমার নাম সাগর। আর আজকে আমি আপনাদেরকে বলবো পেয়ারাতে পাওয়া যায় এমন কিছু হেলথ বেনিফিটস এর ব্যাপারে। বন্ধুরা, পেয়ারা একটি খুবই আন্ডাররেটেড ফুড, যার দিকে বেশিরভাগ সময় লোকের খেয়াল যায় না। কিন্তু আপনি এটা শুনে হয়রান হয়ে যাবেন যে যেই পেয়ারাকে আমরা একটি সাধারণ সিজনাল ফুড বলে মনে করি, এটি একটি স্বাস্থ্যের ভাণ্ডার। আর এর মধ্যে এত বেশি হেলথ বেনিফিটস রয়েছে, যদি আমি একে কম্পেয়ার করি কোনো অন্য দামি থেকে দামি ফুডের থেকে, তাহলে পেয়ারা সব ফুডকে কোথাও না কোথাও পেছনে ছেড়ে দেবে। তাহলে চলুন বেশি দেরি না করে এই ইন্টারেস্টিং ভিডিওটিকে শুরু করি এবং পেয়ারা থেকে পাওয়া কিছু অ্যামাজিং হেলথ বেনিফিটসের ব্যাপারে জানি। বন্ধুরা, পেয়ারার মধ্যে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্টস, ফসফরাস এবং অনেক পরিমাণে ফাইবার পাওয়া যায়। আর এই জন্যই পেয়ারা খেলে আপনি অনেক বেশি হেলথ বেনিফিটস পাবেন। সবচেয়ে প্রথম হেলথ বেনিফিটস যেটা পেয়ারা খেলে আপনি পাবেন, সেটি হলো ডায়াবেটিসের জন্য। বন্ধুরা, অনেক অ্যানিমেল স্টাডিজে পাওয়া গিয়েছে যে পেয়ারা আপনার শরীরের ভেতরে ব্লাড সুগার কম করার কাজ করে। এমনকি কিছু স্টাডিজে পাওয়া গিয়েছে আপনি পেয়ারার পাতাকেও যদি গরম পানিতে ফুটিয়ে খান, তাহলে তাতেও আপনার ব্লাড সুগার 10% পর্যন্ত কম হতে পারে। পেয়ারার মধ্যে এমন অনেক অ্যালকোলয়েডস থাকে যেটা আপনার শরীরের মধ্যে ইনসুলিনের রেজিস্ট্যান্সকে কম করে দেয়, যার ফলে আপনার মধ্যে ডায়াবেটিসের জন্ম হওয়ার চান্স কম হয়ে যায়। যদি আপনি প্রি ডায়াবেটিক স্টেজে থাকেন বা যদি আপনার ফ্যামিলি হিস্টোরি আছে ডায়াবেটিক্সের, তাহলে আপনার রিস্ক আছে ডায়াবেটিক্সের ডেভেলপ হওয়ার। তাহলে এমন লোককেও পেয়ারা খেলে অনেক ফায়দা পাওয়া যায় এবং এদের ডেভেলপ হওয়ার যেই আশঙ্কা থাকে সেটা অনেকটা কম হয়ে যায়। পেয়ারা খাওয়ার দ্বিতীয় ফায়দা আপনার হার্ট হেলথের জন্য হয়। বন্ধুরা, পেয়ারা গাছের পাতা এবং পেয়ারা গাছের ফল দুটোর মধ্যে এমন কিছু ভিটামিন এবং কিছু এরকম অ্যান্টিঅক্সিডেন্টস থাকে যেগুলো আপনার হার্টের শিরাকে এবং হার্টের মাসেলসকে ড্যামেজ হওয়া থেকে বাঁচানোর কাজ করে। এছাড়াও অনেক কিছু থাকে পেয়ারার মধ্যে যেগুলো আপনার শরীরের মধ্যে খারাপ কোলেস্টেরল বা এলডিএল কে কম করার কাজ করে এবং এইচডিএল বা ভালো কোলেস্টেরলকে বাড়ানোর কাজ করে। এর জন্য আপনার কোলেস্টেরল প্রোফাইল কন্ট্রোলে থাকে, কেননা পেয়ারার মধ্যে পটাশিয়ামও অনেক বেশি মাত্রাতে থাকে। সেই জন্য পেয়ারা আপনার ব্লাড প্রেশারকেও কাবু করে রাখে এবং আপনার শিরাগুলোকেও নরম মোলায়েম করে রাখে। এতে ব্লাড সার্কুলেশন বডিতে অনেক ভালো হয়। তো ওভারঅল আপনি বলতে পারেন এইসব বিষয় মিলিয়ে আপনার শরীরের মধ্যে হার্ট হেলথকে এবং ব্লাড সার্কুলেশন ভালো রাখে এবং তাকে হেলদি বানানোর জন্য আপনাকে সাহায্য করে। বন্ধুরা, পেয়ারা খাওয়ার তৃতীয় মেজর বেনিফিটস পায় মহিলারা। যদি আপনি এমন মহিলা হন যার মেনস্ট্রুয়েশন সাইকেলের সময় পেটে যন্ত্রণা হয়, ক্র্যাম্পস হয়, তাহলে আপনি পেয়ারা খাওয়াতে অনেক উপকার পেতে পারেন। ইনফ্যাক্ট কিছু স্টাডিজে এমনও পাওয়া গেছে যে পেয়ারার 8 থেকে 10টি পেয়ারা পাতা নিয়ে এবং 1 গ্লাস পানির মধ্যে থেতলে ফুটিয়ে নেন এবং এই পানিটিকে আপনি দিনে 2 বার পান করেন, তাহলে আপনি আপনার মেনস্ট্রুয়েশন ক্র্যাম্পকে ঠিক করতে পারবেন। এছাড়াও আপনি পেয়ারার ব্যবহার করে এটি দিয়ে মেনস্ট্রুয়েশন ক্র্যাম্পস ঠিক করার জন্য অনেক হেল্প পাওয়া যায়। পেয়ারা আপনার ডাইজেস্টিভ সিস্টেমের জন্য অনেক ভালো খাবার। পেয়ারার ফায়দা প্রায় সবাই জানে, তাও আপনাকে বলে দিচ্ছি, যদি আপনি পেয়ারা খান তাহলে তাতে আপনার ডাইজেশন ইমপ্রুভ হয়। পেয়ারা খেলে আপনার পেটের মধ্যে গ্যাসের সমস্যা, অ্যাসিডিটির সমস্যা ঠিক হয়, কেননা পেয়ারাতে এমন অনেক সলিবল এবং ইনসলিবল পাওয়া যায় যারা আপনার পেটে গিয়ে এই সব সমস্যা থেকে আপনাকে মুক্তি দেয়। যদি আপনার লিভার দুর্বল হয়, ফ্যাটি লিভার হয়, তাহলে তাতেও পেয়ারা খেলে আপনার শরীরে উপকার পাবে। এছাড়াও যেসব লোক ওয়েট লস করতে চায় তাদের জন্য পেয়ারা খুব ভালো ফল, কেননা একটি মিডিয়াম সাইজের পেয়ারার মধ্যে 37 ক্যালোরিজ থাকে এবং অনেক সলিবল এবং ইনসলিবল ফাইবার থাকে, যার ফলে ওয়েট লস করা লোকেদের জন্য এটি আইডিয়াল ফুড হয়ে যায়। এটি খেলে আপনার পেট তো ভরে যাবে, কিন্তু আপনার মধ্যে ক্যালোরিজ অনেক কম যাবে, যার জন্য ওয়েট লস হবে। এছাড়াও অনেক স্টাডিজে পাওয়া গিয়েছে যে পেয়ারার মধ্যে অ্যান্টি ক্যান্সার এফেক্টস হয়, মানে পেয়ারা আপনার মধ্যে যে আনন্যাচারাল গ্রোথ হয় সেলসের, এটা ক্যান্সারের কারণ হয় তাকেও ঠেকায়। পেয়ারা খেলে আপনার রক্তও পরিষ্কার হয়। এটি খেলে আপনার স্কিনের হেলথ ইমপ্রুভ হয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে স্কিনের যে সমস্যাগুলো হয়
সেই সমস্যাগুলোর অ্যান্টিডোট হিসাবে কাজ করে। একসাথে আপনার যে ওভারঅল হেলথ তাকেও ইমপ্রুভ করতে সাহায্য করে। এই বেনিফিটসগুলো ছাড়া একটি বিশেষ ফায়দা যেটা আপনি পেয়ারা খেয়ে পেতে পারেন সেটা হলো কাশি। যদি আপনার পুরনো থেকে পুরনো কাশি থাকে এবং কোনো কিছু দিয়ে ঠিক হচ্ছে না, তাহলে আপনি একবার পেয়ারা ট্রাই করতে পারেন। কিন্তু কাশির জন্য পেয়ারার ব্যবহারের নিয়ম আলাদা রকম। কাশির জন্য যদি আপনি পেয়ারার ব্যবহার করতে চান, তাহলে আপনাকে একটি অর্ধেক পাকা পেয়ারা নিতে হবে এবং পেয়ারাটিকে অর্ধেক করে কেটে নেবেন। কাটার পরে পেয়ারাটির মধ্যে লবণ লাগান এবং আবার পেয়ারাটিকে এক জায়গায় করে নেন। এক জায়গায় করার পরে পেয়ারাটিকে আগুনে জ্বালাতে হবে। পুরোনো যুগে পেয়ারাকে চুলোর মধ্যে রাতের সময় চাপা দিয়ে দিত, কিন্তু আজকাল চুলো সেরকম নেই, সেজন্য আপনি একে গ্যাসের ওপরে জ্বালাতে পারেন। একে আপনি কিছু সময় জ্বালান যতক্ষণ না আপনার পেয়ারাটি নরম না হয়ে যায়, তার সঙ্গে একটু স্মেল না আসতে লাগে। আপনি একটি অদ্ভুত ভালো সুগন্ধ পাবেন যখন ভালোভাবে জ্বলে যাবে। এই ভুনা হওয়া পেয়ারাটিকে আপনি আগুন থেকে সরিয়ে নেন এবং যখন ঠান্ডা হয়ে যাবে খাওয়ার মতো, তখন গরম গরম খেয়ে নেবেন। এটি খেলে আপনার পুরনো থেকে পুরনো কাশি ঠিক করতে অনেক সাহায্য পাবেন। এছাড়া বন্ধুরা, আপনার যদি পেয়ারা খেতে চান, তাহলে সবসময় খেয়াল রাখবেন যে খাবার খাওয়ার পরপরই কখনো পেয়ারা খাওয়া উচিত নয়। আপনি যদি পেট ভরে খাবার খান, তার পরপরই পেয়ারা খাবেন না। পেয়ারা যদি আপনি খাবার খাওয়ার কিছুক্ষণ আগে খান, তাহলে আপনি বেশি বেনিফিটস পাবেন। যদি খাবার খাওয়ার পরেই খেতে চান, তাহলে হালকা খাবার খান, একটু জায়গা ছেড়ে দিন পেটে, তারপরে একটু পেয়ারা নিতে পারেন, কিন্তু খাওয়ার আগে নিলে বেশি ভালো হবে। আরেকটি বিষয় যেটিতে বিশেষ খেয়াল রাখবেন, পেয়ারার যেই বীজ হয় সেটাকে আপনি বেশি চিবাবেন না। বেশি চিবালে পেয়ারার বীজের যেই বেনিফিটস আপনার ডাইজেশনকে পাওয়া উচিত সেটি পাওয়া যাবে না। মুখে দিলে একটু তো চিবাবেন, কিন্তু বেশি চিবাবেন না। যদি আপনি পেয়ারার বীজ গিলেন, তাহলে বেশি বেনিফিটস পাবেন। বন্ধুরা, আমি আশা করি আজকের ভিডিওটি আপনার পছন্দ হয়েছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে একে লাইক করে দিন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিন, যাতে সব ভিডিওর নোটিফিকেশন আপনি পেতে পারেন। চলুন, এর সঙ্গে আমি সাগর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। একটি ওয়াদের সাথে আবার দেখা হবে এই চ্যানেলের একটি নতুন ভালো ভিডিও নিয়ে। ততক্ষণ নিজের অনেক খেয়াল রাখুন, হাসতে থাকুন এবং প্রতিদিন নতুন কিছু শিখতে থাকুন, যাতে আপনি সবসময় হেলদি থাকতে পারেন।